His Excellency, Honorable Governor of Nagaland, Tripura and Assam, Sriman Padmanabha Acharya Ji. Haribol. And his good wife. So let us greet him by chanting Hare Krishna Mahamantra one time. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. So Honorable Governor Padmanabha Acharya Ji, he is from Bombay, and we are very fortunate that Srila Prabhupada, when he came to Hare Krishna land, you translate. So, Mahamahoday Rajyapal Padmanabha Acharya, tini Bombay theke eschen, ebong amader Srila Prabhupada. Srila Prabhupada, when he started Hare Krishna movement in Bombay, tini jokhon Bombay te Hare Krishna andolan shuru korechilen, Srila Prabhupada. Padmanabha Acharya, he helped him so much. Srila Prabhupada stayed in his house for 40 days with the devotees. তখন মহামহোদয় পদ্মনাভা আচার্য শিল প্রভুপাদকে সাহায্য করেছিলেন এবং শিল প্রভুপাদ তার বাড়িতে 40 দিন ছিলেন সো আই ডোন্ট ওয়ান্ট টু ডেসক্রাইব এভরিথিং বিকজ উই ওয়ান্ট টু হিয়ার ফ্রম হিম তো আমি সব কিছু বর্ণনা করতে চাই না কারণ আমরা তার শ্রীমুখ থেকে সরাসরি শ্রবণ করতে চাই সো হিয়ার টুডে হি ইজ উইথ আস এন্ড টুডে দেয়ার আর ভেরিয়াস প্রোগ্রাম ইন দি ইভিনিং দেয়ার ইজ ট্রাইবাল প্রোগ্রাম So I request all the devotees, all the foreign devotees, everybody should participate in the program. So aaj tini amader moddhe uposthit ebong aaj sandhya belay janajatir onek onushthan ache ami sokolke amontron korchi sokoli onugroho kore ei onushthan gulite uposthit thakben. So now let us hear from him. Ekhon amra onar kach theke shrobon korbo. Thank you. Hare Krishna. Hare Krishna. हरे कृष्णा जितने आप डिवोटी से यहां पर आए हैं विदेशी भी आए हैं बहुत बड़ा पुण्य क्षेत्र है चैतन्य महाप्रभु का जन्म स्थान है वैसे भारत का हर चप्पा चप्पा हर कण हमारे लिए पवित्र है मगर मायापुर तो बहुत बहुत हमारे लिए स्फूर्ति देने वाला तथा पवित्र स्थान है उस स्थान में मैं आया हूँ मन में बहुत आनंद होता है खुशी होती है सपना साकार हो गया यहाँ पर आने का सपना था कम से कम इस उम्र में आने का मौका मिला Hare Krishna. Mayapur is a holy land and I had a great dream to come here to Mayapur and in this holy place we are happy and I am very happy to see you all. Okay. English and Hindi, both I'll speak and let him translate in Bengali. Today I'm extremely happy that it was my dream since long, long years that I should at least once come and touch the soil of Mayapur. আমি অত্যন্ত আনন্দিত আমার বহু দিনের স্বপ্ন সিধাম মায়াপুরে আসার যে স্বপ্ন আজকে সার্থক হয়েছে For all Indians, India is very, very sacred. Every inch of our land, every drop of our water, all rivers, all mountains are very sacred. আমরা ভারতীয় ভারতীয়দের জন্য ভারত ভূমির প্রত্যেকটা ইঞ্চ ভারত ভূমির প্রত্যেকটা নদী ভারত ভূমির প্রত্যেকটা পর্বত আমাদের কাছে অত্যন্ত পবিত্র That is why I say that
ইন্ডিয়া ইজ মাই মাদার ল্যান্ড তাই তো আমি বলি যে ভারত হচ্ছে আমার মাতৃভূমি ইট ইজ এ মাদার টু আস ফর দ্য ফরেনার্স দোজ হু আর নট ফ্রম ইন্ডিয়া whether they are from America, Russia or European, their country is their fatherland. For us, it is motherland. There is a great difference to play. আমরা যারা ভারতীয় আমাদের আমাদের দেশ মাতৃকাকে মাতা বলে সম্বোধন করে থাকি আমাদের জন্য এই ভারত হচ্ছে মাতৃভূমি কিন্তু যারা আমেরিকা এবং অন্যান্য দেশ থেকে যারা এসেছেন তারা তাদের দেশকে মাতৃভূমি বলেন না তারা তাদের দেশকে পিতৃভূমি বলেন হামারে লিয়ে মাতৃভূমি পিতৃভূমি পুণ্যভূমি কর্মভূমি সবই ভারতই হ্যাঁ মগর হম দেশ কো মাতৃভূমি মানতে হ্যাঁ সো ফর আস দি ফাদার ল্যান্ড মাদার ল্যান্ড হোলি ল্যান্ড এভরিথিং ইজ ইন্ডিয়া অ্যাকচুয়ালি হিয়ার উই এভরিথিং উই কনসিডার ভেরি হোলি ফ্রম দ্যাট অ্যাঙ্গেল মায়াপুর হ্যাজ এ গ্রেট সিগনিফিকেন্স সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে শ্রীধাম মায়াপুরের বিশেষ গুরুত্ব রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কা বিচার জো হ্যায় সমজনে মে ইতনে কঠিন হ্যায় তো ইসিলিয়ে সবকে লিয়ে এক রাস্তা হ্যায় কি ভক্তি মার্গ আপ ভগবান শ্রীকৃষ্ণ কা নাম লেতে রহো আপকো পুণ্য মিলেগা আপ স্বর্গ মে জায়েগা গীতা পড়নে কা ভাগবত পড়নে কা পুরাণ পড়নে কা বেদ পড়নে কা जिनको साध्य है जिनको समझने की ताकत है वो करें दोज दो आर नॉट इन ए पोजिशन फ्रॉम देयर कैपेसिटी टू अंडरस्टैंड भगवद गीता भागवत रामायण महाभारत हंड्रेड्स ऑफ लिटरेचर इज देयर ब्यूटिफुल लिटरेचर इन आवर फिलोसफी वैष्णव धर्म सेज इफ यू चैंट श्री कृष्ण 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 हरे हरे यू विल रीच द हेवन That is enough. Those who are not in a position to understand Bhagavad Gita and Bhagavat is very, very sensitive, beautiful, and chanting Hare Krishna will take you to heaven. That is enough. So this is the mantra which Chaitanya Mahaprabhu gave to us. Bhagavan Sri Krishna in Ved, Vedanta, Puran, Itihas, Gita, Bhagavat, onek shastra pradan korechen, onek bichar pradan korechen. যদি এই শাস্ত্র সমূহ বোঝার মতো যদি ক্ষমতা কারো যদি নাই বা থাকে সেই ব্যক্তি যদি কেবলমাত্র হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে এই মহামন্ত্র ভক্তির সহিত যদি কেউ জপ এবং কীর্তনের অনুশীলন করে তাহলে সেই ব্যক্তি নিশ্চিতভাবে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবে in Karnataka. Ami Karnataka janmagrahan korechi. In Karnataka, on the coastal area, there is a place known as Udupi. To ei Karnataka je uposagoriyo ekti janapad royeche jar naam hocche Udupi. Sriman Madhvacharya ji jo advait mat ke do samsthapak hain do ungli dikhate hain to unka wo janmasthan hai So we have got three great saints, Madhvacharya, Shankaracharya, Ramanujacharya, Advaita, Dvaita, or Vishishtha Advaita. So that these three gurus are great gurus who propagated Hinduism in different ways. Hinduism says in any way you can chant, you can have your prayer, you will reach God. So Madhvacharya's birthplace is Udupi and there is a big beautiful Sri Krishna temple with 8 mutts for every 2 years. The one Swamiji will be eligible to say aarti there. So, Udupi hocche Dvaitabader jini janak Srila Madhvacharya's abirbhavsthali ebong amader tin prakare tin acharya এই দক্ষিণ ভারতকে ধন্য করেছেন শ্রী রামানুজাচার্য মধ্বাচার্য এবং শঙ্করাচার্য এবং তারা সকলেই স্বীকার করেছেন যে ভগবানের নাম কীর্তনের মাধ্যমে ভগবত প্রাপ্তি সম্ভব মহাপুরুষ শঙ্করদেবজিনে
पूरे पूर्वांचल में जो जिसको हम नॉर्थ ईस्ट कहते हैं, दीज एट स्ट्रेटेजिक बॉर्डर एरियाज वेर इग्निटेड इंस्पायर्ड बाय कृष्ण मंत्र बाय महापुरुष शंकर देव माधव देव. इवन इन मणिपुर इफ यू गो देर इज अ ब्यूटिफुल टेम्पल फॉर गोविंदा टेम्पल एंड हरे कृष्णा टेम्पल इज ऑल्सो दैट. वन ऑफ द डिवोटीज आर्ड इन डिवोटीज दामोदर पंडित हैज डन दैट टेम्पल वंडरफुली वेल. दामोदर पंडित एमकि আমাদের যে নর্থ ইস্ট এরিয়া আছে উত্তর পূর্বাঞ্চল সেখানে শ্রী শঙ্করদেব তিনি আবির্ভূত হয়েছেন এবং সেখানকার জনগণকে কৃষ্ণ ভক্তিতে অনুপ্রাণিত করেছেন এবং উনিও এই নামের মাহাত্ম্যের উপরে নাম কীর্তনের মাহাত্ম্যের উপরে বিশেষ গুরুত্ব প্রদান করেছেন. ইউজুয়ালি দিজ এইট স্টেটস উইচ আর নোন অ্যাজ নর্থ ইস্ট পূর্বাঞ্চল they are very very strategic border area. We are sitting here for in a temple, but unless we feel that we are Indians, only chanting mantra may not take us where we want to reach. Uttar purva anchale 8 ti rajya royeche ebong amra jodi nijeke bharatiyo bole jodi nijeke onubhob korte na pari তাহলে কি হবে না কেবলমাত্র আমরা যদি কেবল মন্ত্রই করি মন্ত্রই উচ্চারণ করে থাকি কিন্তু ভারতীয়ের যে যে আসল যে সংস্কৃতি সভ্যতা তার সঙ্গে যদি সমন্বয় যদি রাখতে না পারি তাহলে অসুবিধা আছে. স্পিরিচুয়ালিটি ইজ দ্য বেসিস. উইদাউট স্পিরিচুয়ালিটি এ ম্যান ইজ এ ডেমন. কমিউনিজম denied God spirituality. It is why all the communist countries became dictators and now there is a fall in all the places. To samyabadi rashtra jara tar bhagwaner astitwo ke swikar kore na ebong sekhane sadharonoto tara ekochhatrobade porinoto kore tader je samrajyo kintu ekhon dekha jacche seguli aste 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 prithibir bokkho theke bilop hote choleche. Spirituality is the basis. Everyone has to have spiritual outlook. আধ্যাত্মিকতা হচ্ছে আমাদের ভিত্তিভূমি. Otherwise you will become an animal. What is the difference between an animal and a man? এর মানুষ এবং পশুর মধ্যে কি তফাত আছে? যদি আমাদের ধর্ম না থাকে আমাদের আধ্যাত্মিকতা না থাকে তাহলে কি হবে না সেই মানব সেই সেই মানুষ পশুর সমান হয়ে যাবে. All of us are fortunate. The great personalities like Srila Prabhupada gave us what we wanted to have, the basic thing, spirituality. He spread Sri Krishna Mantra to not only in India but to the whole world, which is unimaginable work. Within a short period of time, even after becoming grahastha, he did it. To Srila Prabhupada amader edotonchole jonmogrohon korar phole abirbhuto howar phole amra sokole তার আবির্ভাবের জন্য সকলে আমরা সৌভাগ্যবান. কেননা তিনি খুব অল্প সময়ের মধ্যে সমগ্র পৃথিবীতে এই হরিনাম প্রচার করে যে আধ্যাত্মিকতা প্রদান করেছেন তার জন্য সমগ্র বিশ্ববাসী তার দ্বারা ধন্যাদি ধন্য হয়েছে. সমগ্র পৃথিবীর কোণে অনুকোণে তিনি এই হরিনাম মহামন্ত্রের প্রচার করেছেন. Bhagavad Gita and Bhagavat has been printed as it is without any dilution. What Bhagavan said, it is in Bhagavad Gita. In the same way, beautifully and well printed, the books are distributed throughout the world. Srila Prabhupada tini Srimad Bhagavad Gita jathajatho ebong Srimad Bhagavat pradan korechen bhakti vedanta tatparya pradan korechen ebong sei grantho guli khub sundor bhabe mudran kora hoyeche এবং লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যায় সমগ্র বিশ্বে এই গ্রন্থগুলি প্রচারিত হওয়ার ফলে সমগ্র বিশ্বের মানুষ তারা ধন্যাদি ধন্য মনে করছে নিজেকে. আই এম নট এন এক্সপার্ট অন স্পিরিচুয়ালিটি. আই এম ওনলি ফলোয়ার অফ শ্রীল প্রভুপাদ এন্ড ভগবান শ্রীকৃষ্ণ. আমি ওনলি ডিভোটি. আধ্যাত্মিক জীবনে খুব একটা পারঙ্গম না হলেও আমি নিজেকে শ্রীল প্রভুপাদ এবং ভগবান শ্রীকৃষ্ণের একজন অনুগামী বলে নিজেকে মনে করি.
I am basically an educationist and a social worker. আসল কথা হচ্ছে এই যে শিক্ষা এটা হচ্ছে সমাজের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ. I was to stay in Juhu, a very prestigious place in Mumbai. একদা মুম্বাইর খুব সম্মানজনক যে স্থান জুহুতে আমি একবার অবস্থান করতাম এক সময়. It is said that in Mumbai a person's heart is very big but his house is very small. He can't afford to have more than two rooms because it's so costly. Even for a person who earns 20,000, 25,000 per month, cannot afford to have his own house in Mumbai unless he sells out 50 lakhs, 60 lakhs. তো বলা আছে যে যেখানে যারা মুম্বাইতে বাস করে তাদের হৃদয় খুব বড় কিন্তু তাদের যে ঘর খুব ছোট. এমনকি একটা ঘরে ভালোভাবে পা ঘুরিয়ে ঘোরাফেরা করা যেতে পারে না. তো সেখানে যদি কোনো ব্যক্তি যদি 20-25 হাজার টাকাও মাসে রোজগার করে সে সারা জীবন ধরে সে একটা ঘরের মালিক হতে পারে না. যদি সেই ব্যক্তি হয়তো 50 লাখ 60 লাখ টাকা যদি রোজগার করে তা না হলে সেখানে হয়তো সে এটা ঘরের মালিক হতে পারে. টুডে বোম্বেস পপুলেশন ইজ নিয়ারলি মোর দ্যান এ ক্রোর. এখন বোম্বে যে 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 জনসংখ্যা 1 কোটি থেকে বেশি হয়ে গেছে. বাট দ্যার আর নাও মোর দ্যান 60% of our population are living in jhopadpattis, slums. কিন্তু সেখানে প্রায় 60% মানুষ মুম্বাই তারা ঝুপড়িপট্টিতে থাকে. They don't have water facility, toilet facilities, health facilities. Many things are denied to them because of the poverty and they can't afford to have it. এবং তারা দারিদ্রের সীমারেখার নিচে থাকার ফলে তাদের কাছে শৌচালয় নাই, তাদের কাছে জলের ব্যবস্থা নাই. দ্যাট ইজ ওয়াই ইন আওয়ার রিলিজন, ইন আওয়ার ধর্ম, ইন আওয়ার ওয়ে অফ লাইফ ইট ইজ সেড দ্যাট জনসেবা হি জনার্দন সেবা হি ভগবান কি সেবা হয়. জনসেবা পিপল সার্ভিসিং দ্য পিপল ইজ সার্ভিং দ্য গড. তার জন্য আমাদের ধর্মের গুরুরা অনেকে তারা মানব সেবাকে মাধব সেবা বলে বলে থাকে. সো ওয়েন শ্রীল প্রভুপাদ কেম টু মুম্বাই আফটার হিজ আমেরিকান ট্যুর, ইট ওয়াজ ইন 1972. তো শ্রীল প্রভুপাদ তার আমেরিকা যাত্রা করার পরে উনি যখন 1972 সালে মুম্বাইতে ফিরে এসেছেন, ইট মে বি ওয়ান আর টু আর্লিয়ার অলসো. সো ওয়ান্স দ্যার ইজ এ very busy downtown in Mumbai known as Church Gate area. So, I was just passing through, then there was a big tent and people were singing Hare Krishna, Hare Krishna, Hare Ram, Hare Ram. I was asking them, what is this going on? It is a Sri Krishna festival by ISKCON people. তো আমি তখন আমি চার্চ গেটের দিয়ে হেঁটে যাচ্ছি, তখন শুনলাম যে কিছু লোক হরে কৃষ্ণ কীর্তনের ধ্বনি তারা করছে. আমি জিজ্ঞেস করলাম এখানে এবং সেখানে বিরাট বড় তাঁবু দেওয়া আছে, আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার কি হচ্ছে এখানে. তখন লোকেরা বলল যে এখানে হরে কৃষ্ণ উৎসব হচ্ছে, ইসকনের লোকেরা এখানে হরে কৃষ্ণ উৎসব করছেন. আই ওয়াজ সো আন্ডারস্টুক, আই ওয়াজ ইন ইয়াং এজ, আই ওয়াজ কানেক্টেড উইথ দ্য ন্যাশনাল মুভমেন্ট আরএসএস. ইন অন দ্যাট ডে আই ওয়াজ ইন ফুল প্যান্ট, নট লাইক পায়জামা অ্যান্ড শার্ট, ফুল প্যান্ট অ্যান্ড শার্ট, European way of dress. And then when I went and saw the festival, the European people, they may be from America or Africa or so, all of them, nearly 70 to 80 young men and women in dhoti and saris and shikha and with this naam and all of the things, dancing with Sri Krishna, Hari Hari, ekastasy, does dancing like anything. Amitakon. আরএসএস সেবা করছিলাম, আরএসএস কর্মী হিসাবে আমি প্যান্ট এবং শার্ট পরেছি. আমি হরেকৃষ্ণ নাম শুনে আমি আকৃষ্ট হলাম আর আমি সেখানে গেলাম. কিন্তু আমি সেখানকার অবস্থা দেখে আমার চোখ চড়ক গাছ হয়ে গেছে. আমি দেখলাম আরে আমি ভারতীয় হয়ে প্যান্ট শার্ট পরেছি এবং এরা আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, পাশ্চাত্য জগৎ থেকে এসেছে, প্রায় 70-80 জন পুরুষ এবং মহিলা, অথচ তারা
ধুতি পরেছে, শাড়ি পরেছে, তিলক করেছে, মালা ধরে মালা ধারণ করেছে এবং তারা হরে কৃষ্ণ মহামন্ত্র গান করে উদ্বলিত হয়ে উঠেছে। আমি তো ওই দেখে আশ্চর্য হয়ে গেলাম। আর তল্লীন হোকে অ্যাজ ইফ দে হ্যাভ রিচড হেভেন, মন মে আনন্দ হোকে নাচ রহে থে। ও দিন হিপ্পি মুভমেন্ট কা বহুত উস সময় পর থা, ভগবানই নেই ইস তরহ সে সারে দুনিয়া মে মেটেরিয়ালিজম কি ওর যা রহে থে। তো শীল প্রভুপাদ নে উনকো উঠায়া, নেই ভগবান হ্যায় আর ভগবান শ্রী কৃষ্ণ কা জপ করো আপকো মোক্ষ মিলেগা। তো ও লোক বর্ন ক্রিশ্চিয়ান্স, বর্ন মুসলিমস কমিং টু ইন্ডিয়া অ্যান্ড সিঙ্গিং হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম, আই ওয়াজ ওয়ান্ডারস্টক অ্যান্ড আই টুক ব্যাক মাই সেলফ, ইয়েস দিস ইজ দ্য রিলিফ, দিস ইজ দ্য ওয়ে উই হ্যাভ টু গো অন। তো তখন আমি তখন কি হচ্ছে না, পাশ্চাত্য জগতে হিপ্পি আন্দোলন বিশেষভাবে প্রভাব বিস্তার করছে, তারা ভগবানকে প্রত্যাখ্যান করেছে, ধর্মকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু শ্রীল প্রভুপাদ এসে তাদের কাছে বলেছেন ওরে দেখো ভগবান আছে এবং সেখানে শ্রীল প্রভুপাদ হরিনামের প্রচার করেছেন। এবং সেই সমস্ত হিপ্পিরা তারা তাদের সেই সমস্ত তথাকথিত সংস্কৃতিকে ছেড়ে দিয়ে তারা ভারতবর্ষে এসেছে এবং হরিনামে উদ্বেলিত হয়ে তল্লীন হয়ে ভগবানের নাম কীর্তন করছে। তখন আমি চিন্তা করলাম আসলে এইটাই হচ্ছে আসল পথ, ভগবান আছেন এবং এই পথেই আমাদের প্রতীক হওয়া উচিত। শ্রীল প্রভুপাদ জি নে অদ্ভুত কাম কিয়া হ্যায়, শ্রীল প্রভুপাদ ডিড দি মোস্ট ওয়ান্ডারফুল জব। মই কবি লাইফ মেম্বার বানা নি থা উস সময় পর ভি, দ্যাট টাইম আই ওয়াজ নট এ লাইফ মেম্বার, আই ডিড নট বিকাম লাইফ মেম্বার দ্যাট টাইম। মর শ্রীল প্রভুপাদ স্ট্রেংথেনিং ইন্ডিয়ান্স অ্যাবাউট শ্রীকৃষ্ণ ফিলোসফি ইজ নট অদ্ভুত, বট শ্রীল প্রভুপাদ স্ট্রেংথেনিং ইন্ডিয়ান্স অ্যাবাউট শ্রীকৃষ্ণ ফিলোসফি ইজ নট ভেরি গ্রেট, বট শ্রীল প্রভুপাদ ওয়ার্ক দোজ হু আর বর্ন ক্রিশ্চিয়ান্স বর্ন মুসলিমস টু কনভিন্স দেম অ্যাবাউট কৃষ্ণ ফিলোসফি and make them greater devotees than us, and today there are nearly 500 temples singing Shri Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna, that is really a great adbhut work. Srila Prabhupada prathamik avasthay tar bharat barsher je prachar bharat barsher manush tara khub bhalo bhabe grohon korte parini, kintu Srila Prabhupada tini paschatya jagote giye jara jonmo theke christian chilo jonmo theke musliman chilo jonmo theke ihudi chilo তাদের মধ্যে এই হরিনাম প্রচার করে তিনি যে সফলতা অর্জন করতে পেরেছেন তার ফলশ্রুতি স্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বিশ্বের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা তার হরিনামের কীর্তনে উদ্বেলিত হয়ে উঠছে। আই উইল কাম ব্যাক টু নাও হরে কৃষ্ণ ল্যান্ড এপিসোড। আই এম ব্লেসড বাই শ্রী শ্রীল প্রভুপাদ, নোয়িংলি আননোয়িংলি শ্রীল প্রভুপাদ I had a great opportunity to serve him for 40 days, not even 40 hours. Even one day, if Srila Prabhupada stays in anybody's house, they feel very great. But unconsciously, God has blessed me, our whole family. We stayed in one of our rooms for 40 days. Early in the morning, we were to go there and give him a milk, a glass of milk, and have a chat. Shila How it happened and what are the results of it, I'll just come after this. Srila Prabhupada, শ্রীল প্রভুপাদের এই হরেকৃষ্ণ আন্দোলনের যে এপিসোড আমি চলচ্চিত্র দেখেছি, আমি তার মহিমা বুঝতে পারছি। যদি শ্রীল প্রভুপাদ কোনো গৃহস্থের বাড়িতে এক মুহূর্তের জন্য তিনি যদি সময় অতিবাহিত করে থাকেন, এক ঘন্টার জন্যও উনি যদি সময় অতিবাহিত করে থাকেন, সেই গৃহস্থের বাড়ি ধন্যাদি ধন্য হয়েছে, পবিত্র হয়ে গেছে। কিন্তু আমার এমনই সৌভাগ্য যে শ্রীল প্রভুপাদ একাধিক্রমে আমার পরিবারবাসীকে, আমার পরিবারবর্গকে, আমার গৃহকে পবিত্র করে তুলতে উনি 40 দিন এক নাগাড়ে আমার ঘরে ছিলেন। আই আর্লিয়ার টোল্ড ইউ দ্যাট মুম্বাই পিপল হ্যাভ এ বিগ হার্ট বাট এ স্মল হাউস। ফর্চুনেটলি দোজ পিপল হু আর স্টেইং ইন নায়ারওয়াড়ি, নায়ার ইজ এ নেম অফ এ পার্সন, সার নেম, জাস্ট লাইক আই এম আচার্য, সমবডি ইজ এ সেন, সমবডি ইজ এ ভট্টাচার্য, ফ্রম এ সাউথ ইন্ডিয়ান Kerala man, his name was Nair, N-A-I-R. He owned one paper, Free Press Journal, and it was his land. He had purchased it
and there were 6 beautiful bungalows. And in one bungalow, there are 10 big spacious rooms. And I was fortunate, my family was fortunate, in Mumbai, to have big 10 rooms for rental places and a big garden also. That is God's blessing. I was staying there. তো আমি আগে বলেছি যে মুম্বাইবাসীদের হৃদয়ে বড় ঘরটা ছোট, কিন্তু তার সত্ত্বেও ভগবানের দয়ায় আমরা মুম্বাইয়ের যে জুহুতে নায়ার বাড়ি বলে একটা এলাকা ছিল, যেরকম কেরল অধিবাসী ছিলেন উনি, আমরা সেখান থেকে একটা বড় বাড়ি কিনেছিলাম যেখানে 10খানা বড় বড় রুম ছিল এবং সেখানে একটা বড় বাগানও ছিল এবং শ্রীল প্রভুপাদ সেখানে অবস্থান করতেন আমাদের বাড়িতে। The festival which I saw in Churchgate in downtown Mumbai, the next year in 1972 or 71, they wanted to have in Juhu the prestigious area, and they were searching for the plot, and they found Nayarwadi. There was an empty space with bushes. They thought that is the right place. So I saw first the Hare Krishna Andolan in Mumbai, Scottish Churchgate. এবং তার এক বছরের পরে ইসকনের ভক্তবৃন্দ শ্রীল প্রভুপাদের আনুগত্যে তারা এই নায়ের বাড়িতে, যে জুহুর সবথেকে সম্মানজনক যে এলাকা, সেখানে ওনারা এই হরে কৃষ্ণ আন্দোলনের যে সেন্টার খুলতে চাইছিল। শ্রীকৃষ্ণ ফেস্টিভ, ওয়ান মান্থ ফেস্টিভ্যাল আর 15 ডেজ ফেস্টিভ্যাল, সো দে নিয়ারলি 15 অর 20 পিপল কেম দেয়ার অ্যান্ড দে আর অল ক্লিনিং দ্য বুশেস। এবং সেখানে হরে কৃষ্ণ আন্দোলনের সেন্টার খুলতে গিয়ে এই নায়ের বাড়িতে ওনারা এসে প্রায় 15 থেকে 20 জন ব্যক্তি সেখানকার যে জঞ্জাল পরিষ্কার করছে, সেখানকার লতা পাতা সব পরিষ্কার করে ফেলছে। দে ওয়ার অল ইন ধুতি, তারা সকলে ধুতি পরেছিল, উইদাউট এনি আপার গার্মেন্ট, অনলি ওয়ান স্মল গামোসা, কোন সেভেন সেভেন ক্লিন সেভেন উইথ দ্য চপলস এন্ড সিঙ্গিং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দে ওয়ার অল কাটিং দ্য বুশেস এন্ড ক্লিয়ারিং দ্য dirt and all of the things. তখন আমি দেখলাম যে তারা ধুতি পরেছে, কুর্তাও পরেনি, একটা উত্তরীয় হয়তো ছোট একটা কাঁধের মতো আতে আছে, এবং তারা হরে কৃষ্ণ করছে এবং জায়গাটি পরিষ্কার করছে। I was staying just behind it. I was wondering what is this going on, but nobody knew what is happening. তো আমি it went on for hours. আমি সে কাছাকাছি সে পিছনে থাকতাম, আমি দেখলাম যে কি ব্যাপার, কি হচ্ছে এখানে। They came at about morning 6 o'clock from Malabar Hills. That is also in a very prestigious, rich people area. There they had a small house, it seems. And they were clearing it for hours together. And the evening, without having any food or anything, evening they went away, first day. I was struck. How can these white people come with dhotis and clear the garden and without having a single cup of tea or coffee or any snacks, work for 8 hours and they went away? আমি চিন্তা করতাম কি হচ্ছে না কি, এরা আমেরিকা আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, পাশ্চাত্য জগৎ থেকে এসেছে এই সমস্ত বিদেশিরা, এবং এখানে ধুতি পরে সারা দিন পরিষ্কার করছে, বাগান পরিষ্কার করছে, এক কাপ চাও খায়, চায়ও খায়নি, এক কাপ কফিও খায়নি, কোনো খাদ্যপেয় কিছু নাই, 8 ঘন্টা পরিষ্কার করার পরে তারপরে এভাবেই চলে গেল, হচ্ছে না কি, আমি আশ্চর্য হয়ে গেলাম। দ্যাট ওয়ে ইট উড হ্যাভ টেকেন দেম 8 days or 6 days টু ক্লিয়ার দ্য গ্রাউন্ড। It was all bushy land. Second day also they came and they were doing the same thing. Third day I just called one of the people, whose name is Brahmananda, one of the JBC top men, very fat fellow, very handsome man. Yeah, I called him, sir, please come here. What are you doing here? 8 hours you are working. Would you like to have some tea? I can offer you tea. Please come inside. Then he said, no, we don't take tea. Then coffee, no, we don't take coffee. No, what you would like to have? Nimbu pani? What is nimbu pani? He said. I said, this is nimbu pani, you can come. And we are also accustomed to the herbal tea, kashai we call it in Karnataka. I said, we can give you kashai, herbal tea. Oh, okay. So after 3-4 hours, I had invited one or two persons. Then all the 8 persons came to my house. I was very happy. They sat down, flat their hacks, not on the chair, and I gave them herbal tea, and along with that I had prepared upma, you know that, yes, in that kadidimbu patta is there, mirchi is there, all of the things are there. I don't know, they ate everything. I said, how is it? Oh, it is prasadam, Bhagwan prasadam.
because in Hindu family there is a small Devghar, small temple in every Hindu family, small statues there. We offer our food and everything naturally. भोग चढ़ाने के बाद ही हम खाना खाते हैं. तो उन्होंने पूछा भोग चढ़ाया है, मैंने रोज हम चढ़ाते हैं, हमारे लिए मंदिर जाने की जरूरत नहीं, घर घर में मंदिर है. देयर इज अ वंडरफुल थिंग. ओके, द सेकंड डे दे वांटेड मोर पीपल, 15 पीपल. आई सेड ऑल ऑफ देम वेलकम. आई प्रिपेयर्ड सांभर एंड इडली, दे ऑल्सो ईट द सेम थिंग. मिर्ची जो भी है वो सब खा लिया. सो 3-4 डेज आई वॉज फीलिंग देम, आई वॉज फीलिंग वेरी हैप्पी. I was the Sangha Swayamsevak. I said, okay, let them have, enjoy it. At least they have become Hindus. So helping Hindus is not a wrong thing. Without knowing anything, I never knew what is the Hare Krishna movement. And like this it went on. And they were having something at my place and cleaning, and then they went back. So when the festival to be started, one day earlier, beginning, one gentleman came to me and said, sir, our guru, they said, who is that guru? I said, his name is Srila Prabhupada. He wants to meet you because you had done so many. Okay, welcome, I will be there. Then I was working in the house. Straight away, Srila Prabhupada, an elderly man, great personality, he came inside. I said, namaskar. He said, namaskar. Okay. So, তখন আমি তাদের মধ্যে একজনকে ডাকলাম, ও ভাই এদিকে এসো তো. তখন সেই লোকটি বেশ সুন্দর দেখা যাচ্ছিল, মোটা সোটা, নাম ছিল তার ব্রহ্মানন্দ, তখন একজন জিবিসি দের সদস্য ছিল. আমি তাকে ডাকলাম যে তোমরা কি করছো এখানে? তখন বললো যে আমরা পরিষ্কার করছি. তারপরে আমি ওনাকে বললাম যে তুমি কি চা খাবে? না ভাই আমরা চা খাই না. কফি খাবে? তাহলে না. লিম্বু পানি? তখন উনি বললেন লিম্বু পানি কি ব্যাপার? আমি তখন লিম্বু পানিটা কি বললাম, তখন উনি বললেন যে ও এই হার্বাল টি এর মতো, টির মতো. হ্যাঁ হ্যাঁ আমরা তো হার্বাল টি খাই, তার হার্বাল টি দিন. আমি ওনাদেরকে হার্বাল টি দিলাম. তারপরে আমি ওনাকে দিলাম উপমা খেতে দিলাম. তারপরের দিন উনি 8-10 জন ভক্ত নিয়ে এসেছে. আমি বললাম ভালো, প্রসাদ পাও. আমি যা কিছু উপমা দিলাম ওর মধ্যে লঙ্কা কড়ি পাতা খুব ভালো ছিল এবং ওরা সব সাফ করে দিয়েছে. তারপরের দিন 15 জন লোক এসেছে. আমি সেদিন ইডলি সম্বার এবং চাটনি তৈরি করে দিয়েছি, ওটাও সবগুলো সাবাড় করে দিয়েছে. এরকম করে আমি চিন্তা করলাম যে খুব ভালো, যাই হোক এরা হিন্দু হয়েছে. আমি জানতাম না এই হরিকৃষ্ণ কৃষ্ণ কনসিয়াসনেস কি. তো আমি ভাবলাম হিন্দুদেরকে সেবা করা ভালো জিনিস, এরা আমাদের ধর্ম গ্রহণ করছে, খুব ভালো, আসুক. তারপরে সেই সমস্ত ভক্তরা বলল আমাদের গুরুদেব এসেছেন. আপনাদের গুরুদেবকে? না, আমাদের গুরুদেব হচ্ছেন শ্রীল প্রভুপাদ, উনি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান. হো ভালো কথা, তো নিয়ে এসো. তারপরের দিন শ্রীল প্রভুপাদ উনি এসেছেন, বিরাট ব্যক্তিত্ব, অনেক ভক্তের গুরু. উনি মালা ধারা পরে তো উনি এসেছেন. আমি উনাকে খুব সুন্দরভাবে আমি উনাকে রিসিভ করলাম. হি হ্যাড এ বিগ স্টিক ইন হিজ হ্যান্ড এন্ড 4-5 ফলোয়ার্স এন্ড হি এন্টার্ড দ্য হাউস এন্ড আই সেড নমস্কার গুরুজি, নমস্কার. Then to my right side of the wall, there was a big painting, beautiful painting, Sri Madhvacharya's painting over there. Hand painting, Madhvacharya. তারপরে শ্রীল প্রভুপাদ এসেছেন, আমি ওনার হাত ধরে আমি ঘরের ভিতরে নিয়ে গেলাম. বললাম স্বামীজি, গুরুজি নমস্কার. উনিও বললেন নমস্কার. তারপর উনি দেখলেন যে আমাদের বাড়িতে একটা খুব বড় একটা ফটো আছে, শ্রীল মধ্বাচার্যের ফটো. It was a beautiful painting, a young man had did it. Then he asked me, are you a Madhva? I said, yes, I am from Udupi. Madhvacharya's birthplace is Udupi. Yes, yes, I know. I am a Madhva. I am a Krishna follower, Sri Krishna, Vaishnav. Oh, okay. Can I stay with you? Second sentence, he said, can I stay with you? I was wonderstruck. I said, Swamiji, Guruji, whatever I have, you can share with me. I don't mind. It will be a great pleasure for me. You can stay with me. Then the second sentence and immediately said he will stay with me. তারপরে শ্রীল প্রভুপাদ সেই ছবি দেখে ছবিকে প্রণাম করলেন এবং তারপরে উনি বললেন যে আপনি কি মাধ্বাইটস, আপনি কি মাধ্বাচার্য, আপনি কি মাধ্বাচার্যের অনুগামী? আমি বললাম হ্যাঁ আমি মাধ্বাচার্যের অনুগামী. তখন উনি বললেন যে আমি তাহলে আপনার বাড়িতে থাকতে চাই. তখন উনি বললেন ঠিক আছে, আমার বাড়িতে যা কিছু আছে
আমার বাড়িতে যা কিছু সুবিধা সুযোগ আছে আপনি সেগুলিকে আমার সঙ্গে আপনি শেয়ার করতে পারেন, আপনি আমার সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। নাই, আই ওয়াজ হ্যাপি শকড বিকজ আই নেভার থট দ্যাট এ গুরুজি এ গ্রেট ম্যান উড কাম অ্যান্ড স্টে দ্যাট হি উইল সে দ্যাট আই উইল স্টে উইথ মি। আই নেভার অফার্ড অ্যান্ড হি ওয়ান্টেড হি সেড আই উইল স্টে উইথ ইউ। আই সেড ইটস ওকে, আই ওয়াজ নট প্রিপেয়ার্ড ইন দ্যাট। I thought he is coming just because I have given upma and I have served these people to say thanks or oh, achhi baat hai, bahut achha kiya. But when he said, after looking at Madhvacharya and me, can I stay with you? I said, it's a great pleasure. So this gave me a great inspiration. Today also, I think, is no word or no sentence can inspire a person like this, a great man asking an ordinary man, can I stay with you? আমি বিশ্বাস করতে পারিনি এত বড় একজন গুরুদেব সমগ্র বিশ্বের বিশ্বব্যাপী ইস্কনের প্রতিষ্ঠাতা। আমি মনে করেছিলাম উনি আমার বাড়িতে আসছেন এই বলার জন্য যে ও আপনি আমার তুমি আমার শিষ্যদেরকে এখানে ডেকেছো, তাদেরকে প্রসাদ দিয়েছো, তার জন্য ধন্যবাদ, হয়তো এই কথা বলবেন। আমি বিশ্বাস করতে পারিনি উনি এসে আমাকে বলছেন যে আমি তোমার এখানে থাকতে চাই। আমি তখন ভাবলাম এটা আমার পরম সৌভাগ্যের ব্যাপার, উনি যে একথা বলবেন আমি একথা ভাবতে পারিনি। আর আমি বললাম এটা আমার পরম সৌভাগ্যের ব্যাপার, স্বামীজি আপনি আমার বাড়িতে থাকুন। ইফ আই গো অন টেলিং দ্য মাই এক্সপিরিয়েন্স উইথ শিল প্রভুপাদ ইট মে টেক ওয়ান ফুল ডে, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্সেস, বাট আই উড লাইক টু ন্যারেট এ ফিউ থিংস উইচ আর ভেরি ইম্পর্টেন্ট ইন এভরিবডিজ ইন্ডিভিজুয়াল লাইফ। We offered him one room. Okay. আমি যদি শ্রীল প্রভুপাদের সম্পর্কে আমার যে অনুভূতি যদি বলতে চাই তাহলে পুরো একদিন লাগবে, সেগুলি তো সব বলা যাবে না। তবে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ে যেটা আমাদের জীবনে খুব দরকারি হবে আমি সেগুলি বলবো। We had vacated one room, big room, and one small table and asan and one bathroom. We had four bathrooms. We were very fortunate. 10 rooms were there, and our big family, 5 sisters, parents, and big family, and my wife was also there. So when we gave him one room and he said, this is the room Prabhupada, you can stay independently, and this is the bathroom attached, next to that kitchen was there. He said okay. He entered the room and kept his deity and small things which he had brought on a table, clean table. You will not believe the way the disciples from America and European country, they came and they cleaned the room and the bathroom. Unbelievable, unbelievable. Such ardent followers. If they see Prabhupada, they will sashtang namaskar. Even in the road, and just like a pope, when a pope visits Christians, straight away born him. Like that, Americans and those Europeans, his followers came inside and cleaned the room and bathroom. We were wonderstruck. We were staying there for 20 years. I have not seen my own house, my own room that much clean. Within 1 or 2 hours before Prabhupada occupied the room, they cleaned it and bathroom, and so clean and nice thing. We closed our door for the kitchen because we had a grinder, idli. So it was to give the noise. So one disciple came and said, why you are starting grinder? Prabhupada sleeps hardly for 3 or 4 hours. What kind of, can't you stop it? I said, we are eating idli without grinder, and grinder is used only in the night time. Early morning it is to be fermentation. What is to be done? Oh, we have to stop it. They are staying in my house and they are telling me, because he is also eating idli. I said, you can't start that. I said, did the Prabhupada tell you this? No. That means they are so careful what he likes, what he doesn't like, how to treat him. A single word, even if he says any bad word for his disciple or shouts at him, that was also recorded. We had one switch, 8 gadgets were there. Everything, they knew that Prabhupada's life is limited life, elderly man. And whatever he said, it was recorded. Everything, he was such a beautiful singer, he was to sing very beautifully, that was recorded. Whatever he said, recorded. Whoever comes, it is recorded. Every day that day was going on. One day in Jammu, one staunch communist is there, K.A. Abbas, a Muslim gentleman, who writes for Blitz.
you might have heard a newspaper, weekly paper, Blitz, B-L-I-T-Z. Karanjaya was the editor. It is pro-communist, leftist paper, very strong views about God and all spirituality, but circulated in lakhs in those days. And so, আমাদের এমনি দশটা ছিল আমাদের আমাদের বাড়িতে দশটা রুম ছিল তার মধ্যে আমরা একটা রুম প্রভুপাদকে দিয়েছি বড় রুম যেখানে একটা অ্যাটাচড বাথরুম ছিল একটা কিচেন ছিল তো প্রভুপাদ সেখানে থাকতেন তারপরে আমি আশ্চর্য হয়ে গেলাম সমস্ত তার আমেরিকান এবং ইউরোপিয়ান শিষ্যরা এসে তার যে যে ঘরটাকে এবং বাথরুমকে এবং কিচেনকে এত সুন্দরভাবে পরিষ্কার করেছে এত সুন্দর সাজিয়েছে আমি সেখানে আমরা বহু লোক সেখানে থাকি ওই বাড়িতে এমনকি আমার নিজের রুমও আমি এত পরিষ্কার কোনোদিন দেখিনি তারা প্রত্যেকটি কোনায় কোনায় সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে প্রভুপাদের রুম তা একদিন কি হয়েছে আমাদের ওখানে ইডলি গ্রাইন্ডিং করা হতো যে ইডলি ইডলির জন্য ডাল এবং চাল গ্রাইন্ডিং করা হতো শব্দ হতো এবং শ্রীল প্রভুপাদের শিষ্যরা এসে আমাকে বলছে এটা শব্দ হচ্ছে শ্রীল প্রভুপাদ তো মাত্র দু তিন ঘন্টা উনি রাত্রে ঘুমান তো দয়া করে আপনি এইটা চালাবেন না আমি চিন্তা করলাম আরে আমাদের বাড়িতে থাকছে এবং এবং ওরা আবার ইডলি খাচ্ছে এবং আমাকে এখন বলছে এটা বন্ধ করার জন্য কিন্তু আমি চিন্তা করলাম যে এরা প্রভুপাদের প্রতি কতটুকু সতর্ক প্রভুপাদের সুখ প্রভুপাদের স্বাচ্ছন্দ্য প্রভুপাদের সুবিধা দিকে কতটুকু নজর রাখে কেননা প্রভুপাদ ছিলেন বয়স্ক প্রভুপাদ অল্প সময়ে ঘুমাতেন তার জন্য প্রভুপাদ কীভাবে ভালোভাবে থাকতে পারবেন তার জন্য ওনারা আমাকে বলছেন এটা বন্ধ করুন ঠিক আছে বন্ধ হলো তো এরকমভাবে প্রত্যেকটা ব্যাপারে তারা ছিল প্রভুপাদের প্রতি খুব তাদের সম্মান ছিল ভালোবাসা ছিল যখন প্রভুপাদকে দেখতেন তারা সঙ্গে সঙ্গে লম্বা হয়ে দণ্ডবত করতেন যেরকম পোপকে দেখে খ্রিস্টানরা যেভাবে সম্মান করে তার চাইতেও বেশি যখন তখন যেখানে প্রভুপাদকে দেখছে লম্বা হয়ে দণ্ডবত করে যাচ্ছে এবং প্রভুপাদের প্রতি সম্মান যুক্ত থাকছে দ্য ফেস্টিভ্যাল ওয়াজ ফর 15 ডেজ অনলি ফেস্টিভ্যাল ইজ ওভার বাট শ্রীল প্রভুপাদ সেড আই উড লাইক টু স্টে হিয়ার He was in love with that place and he said, I am going to purchase this plot. He didn't say that, he might have had it in mind and he wanted to have a beautiful temple there. Nobody knew about this thing. So, I was going to stay for 15 days in the first place. Then, Srila Prabhupada said, no, I am going to stay in the first place. So, he stayed in the first place. In his mind, he was in the same place. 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 No, he didn't say to anyone, but he might have had it in mind. But for me, as long as he's in my place, whoever comes, I have to receive him and then tell him, Prabhupada ji, aise vyakti aaye aapko, bhejo. So I was to be the host. So one day, I told you about Blitz, B-L-I-T-Z, a very popular weekly, trendsetter, opinion creator weekly, very strong paper. His last page was written by one Mr. K. A. Abbas. তো সেখানে শ্রীল প্রভুপাদ উনি থাকছেন আমি সেই গৃহকর্তা হিসাবে আমি অনেক লোককে নিয়ে আসছি আমি জিজ্ঞেস করছি উনি এসেছেন ছাড়বো প্রভুপাদ বলছেন আরে পাঠাও আমার কাছে পাঠাও তো সেখানে সেই সময়ে মুম্বাইতে একটা সাপ্তাহিক ব্লিজ নামে একটা পত্রিকা প্রকাশিত হতো এবং সেই পত্রিকায় একটি প্রবন্ধ প্রকাশ করেছিল করা হয়েছিল সে প্রবন্ধটি লিখেছিলেন একজন মুসলিম এ আব্বাস যিনি কি একজন বামপন্থী ছিলেন ভগবানকে উনি বিশ্বাস করতেন না বরং ধর্মের প্রতি খুব কড়া শব্দ উনি ব্যবহার করতেন ধর্মের বিরুদ্ধে কে ওয়াজ আ গ্রেট ম্যান ভেরি লিটারেরি ম্যান হিজ পলিটিক্যাল ভিউজ মে ডিফার বাট হিজ আর্টিকল ওয়াজ রেড বাই এভরিওয়ান এন্ড ব্লিজ ওয়াজ আ ভেরি পপুলার পেপার In the whole India, that may be then the fastest and the largest circulated paper. We were all, anything comes in Blitz, that means, okay, that is over. So, so Blitz Patrika, khub sammaner Patrika chilo, ebong onek jara pragyaman vyakti, tara khub sikkhito vyakti sei Patrika porashona korten. To jodio uni bampanthi chilen, kintu unar lekha ba unar je shikkhagoto je stor khub uchcho chilo. To lokera mone korto je Blitz Patrika jai bair hoy. সেগুলি সব সত্য বলে তারা ভাবত আই উইল বি ফাস্ট নো 5-10 মিনিটস ওভার দেন হি জাস্ট এন্টার্ড আই নিউ দ্যাট হি ইজ কে আব্বাস সমবডি হ্যাড মাইট হ্যাভ টোল্ড দ্যাট শ্রীল প্রভুপাদ ইসকন মুভমেন্টস ফাউন্ডার ইজ হিয়ার হি কেম ইনসাইড এন্ড আই সেড নমস্তে আই এ বেঠি বেঠি দেন আই ওয়েন্ট ইনসাইড এন্ড টোল্ড প্রভুপাদ
that this gentleman has claimed K.A. Abbas is a communist. He is a pro-communist. He didn't believe in God. And he has a big newspaper. So they have a policy. In those days, my neighbors are also telling me, accusing me, I am giving accommodation to a, what you call, American lobby man. ISKCON is an American movement and you are unnecessarily guarding. There were some communists nearby. I said, go to hell. He is a Hindu and he is propagating Hinduism. I have nothing to worry about it. And he was staying. Then K. Abbas came inside. I said, no. So he went and told him, call him, call him. And K. Abbas went inside, discussed with him for nearly half an hour, something, I don't know. The doors were closed. And then he went outside. I said, sir, Guruji, Prabhupada, now next paper, it will be troublesome. They will publish all nonsense and about you. And don't worry, Acharya. His paper has got 1 lakh circulation. Let my name and Sri Krishna ISKCON movement name come freely without paying a single paisa. Advertisement is there. Let him do. Why you are worried? That is a great thing. তখন আমি যখন কে আব্বাস যিনি যখন আসলেন আমি জানতাম ওই ব্যক্তিকে এবং প্রভুপাদকে বললাম যে উনি এই ধরনের একজন ব্যক্তি উনি সংবাদপত্রে বেশ কিছু লেখালেখি করেন উনি প্রবন্ধ প্রাবন্ধিক এবং তারপরে উনি একজন লেখক তারপরে শ্রীল প্রভুপাদ বললেন ঠিক আছে উনি দেখা করতে চান ছাড়ো ছাড়ো ভিতরে ছেড়ে দাও আমি ওনার সঙ্গে কথা বলবো তারপরে মিস্টার কে আব্বাস শ্রীল প্রভুপাদের রুমে এসেছেন তারপরে দুজন তারা কথা বলছে রুম বন্ধ আছে এবং তারপরে আধা ঘন্টা কথা বলার গলা বলার পরে তারপরে কে আব্বাস উনি চলে গেছেন তারপরে আমি শ্রীল প্রভুপাদকে বললাম শ্রীল প্রভুপাদ আপনি ইনার সঙ্গে কথা বললেন এবার নিন ঠেলা এ তো খুব খারাপ খারাপ কথা লিখবে এবং অনেক কিছু উল্টো পাল্টা লিখবে তখন আপনি কি করবেন তখন শ্রীল প্রভুপাদ বলছেন আরে আচার্য তুমি কেন চিন্তা করছো ও তো কিছু তো লিখে তো একটা দুটো তো কৃষ্ণ শব্দ ব্যবহার করবেই তো এইভাবে ওর যে হাজার হাজার লোকেরা তার যে ম্যাগাজিন পড়ছে ওই কৃষ্ণ কৃষ্ণ শব্দ পড়েই তারা উদ্ধার হয়ে যাবে চিন্তা করছো কেন And actually, next week, on the full page, it was Srila Prabhupada and criticism Srila Prabhupada in ISKCON. I showed it. Wow, it's a grand success. Without a single paisa, we got the publicity. This was the outlook against who are against the movement. This was the outlook. That is what we want to say to you people, all our ordinary people who are today. Our opponents are also sometimes helping us, giving our point of view. That is the one. Another important thing I want to tell you, Saurabh, one Dutchman, in those days hippie movement was very strong. And he was wearing one shirt and one paisama and one jholi, hippies. He was shivering like anything, it was a rainy season. He was shouting, oh, Guru, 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 we want to meet Guru. He came inside. I said, no, see, you are completely wet. First of all, clean yourself. My mother was there. And my mother said, this man will have pneumonia or he will die. He is so wet. He is not, doesn't know. Let him give this herbal tea with the lemongrass. We prepared it and asked him to drink first tea. We gave him the herbal tea. He had it and he was feeling little better. Okay. তারপরে আমি প্রভুপাদকে বললাম আপনি তো এইভাবে ওর সঙ্গে কথা বললেন এবার দেখুন কি লিখছে সত্যি সত্যি কি হলো এক সপ্তাহের পরে দেখা গেল যে বিরাট বড় একটা প্রবন্ধ উনি লিখেছেন প্রভুপাদকে মানে সমালোচনা করে এবং ছবি টবি দিয়েছেন এবং শ্রীল প্রভুপাদ বলছে দেখেছো দেখেছো সাকসেসফুল হ্যাঁ এই যে আমাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিল হ্যাঁ বিনামূল্যে আমরা কোনো পয়সা খরচা করিনি কিন্তু আমাদের সম্পর্কে অনেক কিছু বলেছে হতে পারে সে আমাদেরকে সমালোচনা করেছে কিন্তু লোকেরা আমাদেরকে জেনে গেল যে আমরা এখানে আছি বলে এবং তারপরে একজন ব্যক্তি যার নাম ছিল সৌরভ উনি হিপ্পি ছিলেন ডচ ছিল ডচ স্বামী আর কি আগে আগে সময় কর্মী অবস্থায় উনি এসেছেন এবং শীতের দিন কোথা থেকে বৃষ্টি থেকে ভিজে আসছেন থরথর থরথর করে কাঁপছেন এবং বলছেন আমি গুরুকে দেখব গুরুর সঙ্গে আমার সাক্ষাৎ করার আছে গুরু খুঁজে বেড়াচ্ছি তখন উনি বললেন যে আরে তুমি একটু কাপড় ছাপড় চেঞ্জ করো তুমি তো মারা যাবে যে ঠান্ডা দাঁড়াও এবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গুরুদেবের কাছে যাবে তারপরে উনি বলছেন যে আমার মা ছিলেন বললেন আরে এই লোকটা মারা যাবে মনে হয় যেরকম ভাবে কাঁপছে শীতের মধ্যে মনে হয় একই একটু গরম চা দেওয়া হোক তখন উনাকে চা দেওয়া হলো হি হ্যাড দ্যাট হার্বাল টি এন্ড ওয়াজ ফিলিং বেটার দেন আই টোল্ড প্রভুপাদজি ওয়ান জেন্টলম্যান হ্যাজ কাম ইট সিমস টু বিন হিপি উইথ ডার্ক হেয়ার মে বি ফ্রম ইউরোপিয়ান কান্ট্রিজ So he wants to meet you. No, pink hair. Pink hair.
He wants to meet you. Oh, come on, let him come. Then I went, I asked him to get inside. With this Jhola, he went inside and nearly for half an hour he sat. He was so much convinced about Bhagavat and Krishna, and he came out, outside our house, right side, there is a big stone. Everybody. And there is a stone, there is a barber always available. If they want to become Hare Krishna people, people go and set a clean shave, free shave. and then dhoti also. So this man, one who from came from European country with the hippie movement, was shivering, went inside, convinced within half an hour, he went outside, sat on that stone, got his hair, everything clean and small shikha, and then next day. Within 7 days, his name was Saurabh. What is his name? Surabhi Abhipalayantam. Surabhi. And then our Prabhupada early mornings was to sit in our garden. We had a beautiful garden. And one of the disciples was to have massage, all the thing. And he was to sit to the card and talk to the people who comes over there. Then Surabhi was called and said, "See, I will give you 6 months." I didn't know whether he knew what is his background, from when he came, from which country. I never knew anything. I just went inside. Then he said, "I will give you 6 months. You go to all over India where Sri Krishna temple is there and study the culture, this the architecture, and prepare a model for Juhu where we stay." Then he was sent without money or I don't know. But he came back within 5 months and built up a model which is now the temple there, in Hare Krishna temple, beautiful temple. Then he showed the temple, clay temple it was there, and Prabhupada was to sit like this and look at, "Hey, nahi, yahan par ye hona chahiye." Prabhupada was a chemical engineer, married man and having children, and at that age he had got his knowledge, and then he became sannyasi. And sitting as the head of the ISKCON movement, telling this gentleman, no, this should be here, this should be here, the present structure. And he changed everything and did the whole, the temple was constructed. Then we came to know that Saurabh was a great architect, disgusted with the material life, had become a hippie. When he met the Midas touch, Srila Prabhupada touch gave him life. He became a wonderful man. He studied Indian architecture and created the temple there, and I heard this temple also architecture was the same, or some did it. So many stories are there with Prabhupada's touch for 15 minutes, 20 minutes. Great people. Every JBC had those people at So Prabhupada chilen thik sporshomanir moto. Shunun, jokhon ei byakti, ei je European hippie, যার চুলগুলি ছিল গোলাপি রঙে সাজিয়ে দিয়েছিল, লম্বা লম্বা চুল, এবং এভাবে ভিজে কাঁপছিল, সে ভিতরে আমি তখন প্রভুপাদকে বললাম, "ঠিক আছে, ওকে ভিতরে ছাড়ো, আমার কাছে পাঠাও." তো তখন প্রভুপাদের কাছে গিয়েছে এবং আধা ঘন্টার মধ্যে এসে বেরিয়ে এসেছে। তখন আমাদের বাগানের বাইরে একটা ছোট পাথর ছিল, ওই পাথরে একটা নাপিত বসত, এবং ওখানে কেউ যদি হরে কৃষ্ণ ভক্ত হতো, আমরা কি করতাম, বিনা পয়সায় আমরা নাপিতকে পয়সা দিতাম এবং সে ভক্তকে বিনা পয়সায় আমরা সেভিং করে দিতাম, মাথায় ব্যাটা করে দিতাম। তো তখন এই কি করেছে, এই যে ইউরোপিয়ান ভক্ত প্রভুপাদের রুম থেকে বেরিয়ে আসার পরে ওখানে গিয়ে একদম মাথা সাফ করে একদম নেড়া হয়ে চলে এসেছে মুন্ডন করে, এবং তারপরে একদিন 7 দিনের মধ্যে ওর নাম পরিবর্তন হয়ে গেছে। প্রভুপাদ উনাকে দীক্ষা দিয়ে উনার নাম রেখেছেন সুরভি অভিপালয়ন্তম। তারপরে হঠাৎ আমরা বসে আছি পার্কের মধ্যে, উনি পার্কের মধ্যে বসে আছি এবং সুরভি এসেছে। প্রভুপাদ তাকে বলছেন, "আমি তোমাকে 6 মাস টাইম দিলাম, তুমি 6 মাসের মধ্যে ভারতবর্ষে যত সুন্দর সুন্দর এবং প্রখ্যাত কৃষ্ণ মন্দিরগুলি আছে তুমি সেই মন্দিরগুলিতে যাও, এবং ইন্ডিয়ান আর্কিটেকচার সম্পর্কে তুমি পড়াশোনা করে তুমি চলে এসো, তারপরে তুমি এই মুম্বাইতে যে মন্দিরটা হবে সেই মন্দিরের তুমি ঢাঁচা তুমি তৈরি করো, সেখানকার আর্কিটেকচারাল প্ল্যান তুমি দাও." তারপরে সেই ব্যক্তি, আশ্চর্যজনক ব্যাপার, 5 মাসের মধ্যে সারা ভারতের ভিন্ন ভিন্ন কৃষ্ণ মন্দিরে গিয়ে সে ইন্ডিয়ান আর্কিটেকচার পুরা পড়াশোনা করে সে কি করেছে, মুম্বাই মন্দিরের যে আর্কিটেকচারাল প্ল্যান রেডি করে দিয়েছে প্রভুপাদের সামনে। এবং তো প্রভুপাদ তো ইঞ্জিনিয়ার ছিলেন না, উনি একজন গৃহস্থ ছিলেন, হ্যাঁ, এবং উনি কেমিস্ট ছিলেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ার উনি ছিলেন, কিন্তু
উনি যখন সেই প্ল্যান দেখছেন যে না এটা এখানে হবে, এই জিনিসটা সেখানে হবে, এটাকে তুমি পরিবর্তন করো, এইভাবে এইভাবে করো, এবং তারপরে সেই ব্যক্তিটি সেইভাবে প্ল্যানটা তৈরি করে। এবং এখন আমাদের মুম্বাই মন্দির আপনি যে দেখছেন, সেই যে ইউরোপিয়ান ব্যক্তি গোলাপি সুন্দর সুন্দর লম্বা চুল নিয়ে ভিতরে গিয়েছিল, নোংরা চুল, এবং পরে সেই যে প্ল্যানটা তৈরি করলো, এখন হচ্ছে সেই রাসবিহারী মন্দির মুম্বাইতে শ্রীল প্রভুপাদের। At present, earlier Gateway of India was wonderful people. Everyone who comes to Mumbai would like to see Gateway of India and Juhu, where this temple is. At present, all the tourists, without coming to Hare Krishna, tour is not over, and without taking prasad, tour is not over. Everybody comes to the temple. Nearly 3,000 people per day having prasad there. I will narrate only one example, one incident, and I will close the room because a lot of things are there, time is also limited. আগে যারা যে সমস্ত টুরিস্টরা বিদেশি টুরিস্টরা তারা মুম্বাইতে আসতো, তারা প্রথমে বিদেশি আর ইন্ডিয়ান টুরিস্ট অলসো, ইন্ডিয়ান বা বিদেশি ভারতীয় টুরিস্ট হোক বা বিদেশি টুরিস্ট হোক, যারা মুম্বাইতে আসতো তারা ইন্ডিয়া গেট অর বিগ গেট অফ ইন্ডিয়া, গেট অফ ইন্ডিয়া তারা দেখতে যেত। কিন্তু এখন এবং জুহু আসতো ওখানে সমুদ্র উপকূলে ঘোরার জন্য, কিন্তু এখন সে হরে কৃষ্ণ মন্দিরে যে টুরিস্ট আসছে না, তার ট্যুরিজম কমপ্লিট হচ্ছে না, সে অবশ্যই সেখানে আসছে এবং হরে কৃষ্ণ মন্দিরে আসছে, দর্শন করছে, প্রসাদ পাচ্ছে প্রত্যেকটা টুরিস্ট। এখন দ্য লাস্ট থিং উইচ ইন্সপায়ার্ড মি অলওয়েজ ইন মাই মাইন্ড এন্ড উইচ আই ওয়ান্ট টু টেক আপ ইন মাই মিশন, পার্সোনাল মিশন, ইজ দ্য লাস্ট ইনসিডেন্ট। দেন এভরি ডে উই ওয়াজ টু গো টু হিম অ্যান্ড আর্লি মর্নিং ইডলি অর এনিথিং অ্যান্ড ইউ ওয়াজ টু ইট, নথিং রং ইন দ্যাট, সম এ গ্লাস অফ মিল্ক, পিওর মিল্ক ওয়াজ অলসো, অ্যান্ড উই হ্যাড কাউ দ্যাট হি ব্রট কাউস অলসো ইন দ্য big complex, many things are there, then he brought horses, many things. Then one day I was sitting with him, then very few Indians were becoming devotees, very few, that educated or highly intellectual, ordinary people like me and you might have come there and said, okay, Hare Krishna join karo, without knowing or anything, we are Indians. So many types of people came, they become all shaved head. One day he called me, oh Acharya, why didn't you become disciple? I said, I am a married man with children and other thing, and already I am a member of an organization, I don't have time, I won't be able to do justice. Okay, you are doing good work, okay, good work. Then he told me, I will ask you one question, would you like to answer it? I said, yes sir. So what is the difference between a temple, church and a masjid? I was wonderstruck. He was asking me, what is the difference between a temple, চার্চ অ্যান্ড মসজিদ? আমি তখন প্রত্যেক দিন প্রায় প্রভুপাদের কাছে যেতাম, প্রভুপাদের সঙ্গে কথা বলতাম, এবং তখন বেশ কিছু কিছু ভারতীয়রা এসে ইসকন মন্দিরে যোগদান করছে, মাথা নাড়া করছে, দীক্ষা টীক্ষা নিচ্ছে। তো একদিন হঠাৎ শ্রী প্রভুপাদ আমাকে বলছেন যে আচার্য, তুমি কেন আমার শিষ্যত্ব গ্রহণ করছো না? তখন আমি বললাম, আরে বাবা, আমি একজন গৃহী ব্যক্তি, আমার স্ত্রী পুত্র সকলে রয়েছে, আর তাছাড়া আমি এমনি তো আমাদের আপনাদের ইসকনের একজন লাইফ মেম্বার, তো আমাকে এটাই করতে দিন এই মুহূর্তে। তো যাই হোক, তিনি একদিন আমাকে বলছেন যে আচার্য, একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, তুমি উত্তর দিবে? আমি বললাম বলুন। তখন উনি বলছেন যে বলো তো, একটা মন্দির, চার্চ এবং মসজিদের মধ্যে কি পার্থক্য আছে? আই ওয়াজ ওয়ান্ডারস্টাক, আই সেড অল আর এবোর্ডস অফ গড, সবই ভগবান কা জায়গা হ্যায়। আমি তখন বললাম সবকিছু তো ভগবানেরই জায়গা, সবকিছু তো ভগবানেরই স্থান। বিকজ উই বিলিভ ইন সেকুলারিজম, সর্বধর্ম সম ভাবনা, সো দিস মে বি দ্য আইডিয়া বিহাইন্ড ইউজ কোশ্চেন। আই সেড অল আর ইকুয়াল, অল আর অ্যাবোর্ডস অফ গড, দেন ইউ আর লাফ লাইক এন ও ইয়েস ইয়েস ইয়েস, ইউ ডোন্ট নো দ্য ডিফারেন্স, টেল মি, থিঙ্ক অ্যাবাউট ইট। আই সেড আই ক্যান্ট থিঙ্ক, আই ডোন্ট নো মচ অ্যাবাউট দিস থিংস, আই ডোন্ট ওয়ান্ট টু কম ইন টু কন্ট্রোভার্সি, নো। আই সেড ওকে ওকে, আই ওয়াজ দ্য পলিটিক্যাল ওয়ার্কার অলসো ইন দ্যাট এরিয়া, apart from my conscience doesn't give me any answer, yes, this is the thing, church is a place where worship is going on like that. Then he told me, see, church, masjid and temple, you should remember, a temple is a temple where tirtha prasad is given. In church and masjid there is no tirtha prasad. God doesn't want anything from you. If you come here, take tirtha. Even if you use two chana, any temple you go without tirtha prasad, the temple is not complete. It is a great
mind blocking answer and reality. Big temples are everywhere. You there is a bhog chadaya hua, aapko khichdi milega, khan murari. Aaj thousands of people, and he said one day 3,000 to 4,000 people will be given prasad here. And he is staying in my house. No place to come, no temple was there at that time. But he was thinking at that age, yes, I'm going to have it. And he did it. At today, at present, the temple is one of the beautiful spiritual center. And if you go in the morning, you can sit with the opposite deity and can speak to deity. As if you are speaking to you. So much beautiful flowers decorated by all European people. Hundreds of rupees are spent. But you have got a great emancipation spirit. That is what it is. And Tirtha Prasad, big churches are in Northeast. Big mosques are there. We are not criticizing them. But Hinduism, Hindu philosophy is that a tropical country, a tank should be there, a tree should be there to take shelter. Many things they explained afterwards. Even if it is a small temple, you will get something. Even a flower is also a prasad. You can eat it. Tulsi, that is also prasad. Antibiotic, you can take it. Tirtha is there. So this is the greatest knowledge and wonderful thing which I imbibed in myself. And when I move in these 8 states, I always feel there is a necessity of beautiful temples. Along with the temple spirituality, seva karna bahut jaruri hai. Unless we service to the people, becoming spiritual and building temple is not the end of the life. Beginning of the life, we must be spiritual, temples must be there, along with goshala, school, hospitals. That is how we have to bring out, that is my what I have learned from Prabhupada. Thank you very much. Jai Shri Krishna. So, আমাকে তো জিজ্ঞেস করলেন যে এর মধ্যে কি পার্থক্য আছে চার্চ মন্দির মসজিদের মধ্যে, আমি বললাম হ্যাঁ এগুলো তো সব ভগবানেরই জায়গা। তখন উনি, আমি মনে করছিলাম যে আমরা তো সর্বধর্ম সমন্বয় করে থাকি, হয়তো উনি সেই দৃষ্টিভঙ্গি দিয়ে এই প্রশ্ন জিজ্ঞাসা করছেন। তখন উনি হাসলেন, বলে ও হো তুমি একথা বললে, ঠিক আছে তুমি আর একটু ভেবে দেখো, ভালোভাবে চিন্তা করে উত্তর দাও। আমি বললাম বাবা আমি এত চিন্তা করতে পারবো না, আমি কোনো মানে বিবদমান কোনো বিষয়বস্তুর মধ্যে আমি প্রবেশ করতে চাই না। তখন উনি বলেন যে শুনো, আসলে এই মন্দির মসজিদ এবং চার্চের মধ্যে পার্থক্য হচ্ছে যে মন্দিরে যে আসে, সেখানে যে কোনো মন্দির হোক না কেন, সে যত ছোট মন্দির হোক না কেন, যত গরিব মন্দির হোক না কেন, সেখানে কিছু কিছু পাওয়া যায়। সে কি কিছু না হলেও ভগবানের প্রসাদ, চরণামৃত, তুলসী পাতা, ফুল ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। কিন্তু চার্চ এবং মসজিদকে আমরা সেখানে আমরা সমালোচনা করছি না, কিন্তু সেখানে ভগবানের প্রসাদ পাওয়া যায় না। তো আমাদের এই মন্দির, তখন উনি আমাদের বাড়িতে ছিলেন, সেখানে কোনো মন্দির ছিল না, কোনো জায়গা ছিল না। তখন উনি বলছেন আমি যে মন্দির তৈরি করব, সেই মন্দিরের মধ্যে মিনিমাম হাজার হাজার ব্যক্তি প্রত্যেক দিন প্রসাদ পাবে। উনি তার মনের মধ্যে এই পরিকল্পনা নিয়েছিলেন। কিন্তু এখন আমরা সত্যি সত্যি দেখতে পাচ্ছি এই যে হরেকৃষ্ণ জুহু মন্দির যেটা আছে, খুব সুন্দর মনোরম আধ্যাত্মিক পরিবেশ সেখানে দেখতে পাওয়া যায়, এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ভগবানের যে সুন্দর সিংহার, এবং সেই সঙ্গে সঙ্গে মন্দিরে যারা আসছে তারা চরণামৃত পাচ্ছে, তারা প্রসাদ পাচ্ছে, এবং হাজার হাজার ব্যক্তি লাইন দিয়ে প্রসাদ পেয়ে যাচ্ছে। তো উনি তখন যে চিন্তা করেছিলেন এখন তার সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে এবং শ্রীল প্রভুপাদকে সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ। কিরকম লাগলো, ভাল লাগছে? হিজ এক্সিলেন্সি গভর্নর অফ আসাম, ত্রিপুরা অ্যান্ড নাগাল্যান্ড, মিস্টার পিভি আচার্য মহোদয়, দি ওয়ে হি স্পোক, উই ফিল দ্যাট হি শুড নট এন্ড, হি উইল কন্টিনিউ দিস ক্লাস। মহারাজ বলছেন যে যেভাবে আমাদের আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ডের গভর্নর ডক্টর প্রভাকর রামকৃষ্ণ আচার্য দেব উনি যেভাবে এখানে বর্ণনা করলেন শ্রীল প্রভুপাদের লীলা, আমরা চাইছি না, আমরা চাই না যে এই লীলা এভাবে স্থগিত থাক, আমরা চাই সব সময় শুনতে চাই। তো মিস্টার আচার্যজি ওয়াজ টেলিং প্রভুপাদ টোল্ড হিম টু টেক ইনিশিয়েশন, বাট হি ওয়াজ নট রেডি, হি ডিড নট টেক ইনিশিয়েশন। তো শ্রীল প্রভুপাদ আচার্যকে বলেছিলেন যে তুমি দীক্ষা নাও,
কিন্তু সেই সময় সে আচার্য মহাশয় উনি দীক্ষার জন্য প্রস্তুত ছিলেন না নাও আই সি ইভেন ইফ ফর্মালি হি ডিড নট টেক ইনিশিয়েশন ইনফর্মালি উইথ হার্ট Prabhupada must have imparted knowledge, otherwise how so eloquently he can present things like this. যদিও তিনি প্রথা মাফিক বা আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করেননি তবুও শ্রীল প্রভুপাদ তাকে অন্তরে তার শিষ্য রূপে গ্রহণ করেছেন তা নাহলে এত সুন্দর জ্ঞান এত সুন্দর উপলব্ধি এত সুন্দর অনুভূতি তার হৃদয়ে কিভাবে প্রকাশিত হচ্ছে ডিউরিং হিজ স্পিচ কোয়াইট ফিউ টাইমস হিজ মেনশনিং আওয়ার প্রভুপাদ দ্যাট মিনস হি হ্যাজ অ্যাকসেপ্টেড প্রভুপাদ হিমসেলফ তো ওনার এই বক্তব্যের মাধ্যমে তিনি কয়েকবার আমাদের প্রভুপাদ বলে তিনি সম্বোধন করছেন তার অর্থ হচ্ছে এই যে তিনি শ্রীল প্রভুপাদকে তার হৃদয়ে আসনে সর্বাঙ্গকরণে তিনি গ্রহণ করেছেন অঙ্গীকার করেছেন আই থিঙ্ক হিস্ট্রি অফ ইসকন দিস ফার্স্ট টাইম টুডে ওয়ার সাপোজ টু ভাগবতম ক্লাস নেভার ইউ হ্যাভ সিন এনি গভর্নর সিটস ভাগবতম ক্লাস The first time in ISKCON history, we have breaking the record, the governor of three states giving a Bhagavatam class here. আমাদের ইসকনের ইতিহাসের মধ্যে এই হচ্ছে প্রথম যে আমাদের ভাগবতম ক্লাসে আমরা একজন গভর্নরকে পেয়েছি ইতিপূর্বে কোন মন্দিরে কোন সময়ে এই ভাগবতম ক্লাস কোন গভর্নর দেন নেই প্রভুপাদ হ্যাজ প্রেডিক্টেড দ্য ডে উইল কাম The High Court, Supreme Court judge will put tilak and sit on the chair, give judgment. And today we see how the governors are giving Bhagavatam class. Srila Prabhupada, you have said that one day, the High Court judge, tara kopale tilak ankon kore, tara kote bosben, ebong tara bichar pradan korben. So, sathi sathi, ekhon amra dekhte parchi, jini High Court judge derkeo jini appointment diye thaken, sei governor sahab, আজকে উনি এসে আমাদের এখানে ভাগবত ক্লাস দিচ্ছেন তো আজ কৃষ্ণ হাস টোল মহা যত যত আচরিত শ্রেষ্ঠ তত তত বৈতর জন এই পার্সোনালিটি লাইক মিস্টার মিস্টার আচার্যজি টেক পজিশন অফ কন্ট্রোলিং দ্য কান্ট্রি উইথ দিস আন্ডারস্ট্যান্ডিং জাস্ট ইমাজিন হাউ কুইকলি আওয়ার কান্ট্রি ক্যান চেঞ্জ অ্যান্ড কাম টু দি প্রপার ট্র্যাক আমরা যদি দেখতে পাই যে ডক্টর প্রভাকর রামকৃষ্ণ আচার্যের মতো মনোবৃত্তি সম্পন্ন যদি কোন বিশিষ্ট রাজনৈতিক নেতা ভারতবর্ষের সিংহাসনকে অলঙ্কৃত করেন তাহলে ভারতবর্ষের কি সৌভাগ্য না উদয় হবে দিস মর্নিং হোয়েন ইউ আর আনাউন্সিং ওয়েলকাম রাজেন্দ্র প্রভু প্রভুপাদ ডিসাইপলস আই টোল্ড দ্যাট হিজ গভর্নর অফ থ্রি স্টেটস হি স্টেট প্রভুপাদ স্টেট 40 ডেজ ইন হিজ হাউস হি কুড নট বিলিভ 40 ডেজ প্রভুপাদ স্টেট He could not believe. Rajendra Prabhu said, 40 days Prabhu stayed in one house. 40 days. So, একজন প্রভুপাদ ভক্তকে বলা হচ্ছিল যে প্রভুপাদ উনার বাড়িতে 40 দিন উনি অবস্থান করেছেন তখন সেই প্রভুপাদের শিষ্য ব্রজহরি প্রভুকে বলছেন কি 40 days উনি থেকেছেন উনার বাড়িতে প্রভুপাদ বিশ্বাস করতে পারেননি Then I said, he's the governor for three states. তো আমি বললাম যে উনি এখন তিনটা স্টেটের গভর্নর দেন হি সেড হি শুড হ্যাভ কাম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া উনি তখন বলছেন যে এই ধরনের ব্যক্তি তো ভারতবর্ষের মানে রাষ্ট্রপতি হওয়া উচিত জয় শ্রী প্রভুপাদ দেখে সো আইড লাইক টু থ্যাঙ্ক অল দ্য ডিভোটিজ এন্ড সো নাইসলি ভদচার প্রভু এনথুজিয়াস্টিকলি ট্রান্সলেটেড দ্য হোল থিংস আই উড লাইক টু থ্যাঙ্ক ভদচার প্রভু অলসো আই জাস্ট ওয়ান্টেড টু সে সামথিং I may not be a disciple like you. You are giving more time and full life. But I have taken inspiration from Prabhupada and I am grateful to him. I have got a touch of him and I am carrying out the principle. It is a great thing that the Northeast India, eight states, we all of us, Prabhupada's disciples, have to take care. That is the most important signal that we wanted to send. And there are some states where Krishna name is cannot be taken. It is forbidden places in our own country. If you say Hare Krishna, you will be punished. Such places are also there in Northeast. Let us change this mindset.
and take Krishna philosophy to all the corners of our Northeast. Northeast 8 states are clubbed in one name, Namaste. Namaste has got all the initials of 8 states. N for first N stands for Nagaland, A for Arunachal. Then Namaste NAM, M stands for Meghalaya, Mizoram and Manipur. Then another A, Assam. Then S, Sikkim. T, Tripura. E is Namaste. So remember this. We are all on Namaste states. We have got a great duty. We are spiritually inspired. सेवा के बिना भगवान की जनार्दन की सेवा नहीं होती, भगवान की सेवा नहीं होगी. आप सब लोग पूर्वांचल में आइए, हर जगह पर प्रभुपाद का फिलॉसफी लेके आगे बढ़ने का. टेंपल मूवमेंट, स्कूल मूवमेंट, ऑर्फनेज, हॉस्पिटल्स बहुत जरूरी है. आज जनजाति लोगों का सम्मेलन है, वो हमसे दूर इसलिए हैं कि हमने उनको इस दृष्टि से देखा नहीं है. तो सेवा करना बहुत जरूरी है. क्रिश्चियन लोग आके उनको सेवा करके क्रिश्चियन बना रहे हैं. हम दिग्मूढ़ होके बैठे हैं, मंदिर बना रहे हैं, काफ़ी नहीं है. मंदिर के साथ सेवा करने के प्रकल्प होना चाहिए और जेट स्पीड से होना चाहिए. टाइम डजंट वेट अस एंड देयर कैन नॉट बी वैक्यूम. आज लोग जागृत हैं और उनकी सेवा करना हमारा बहुत जरूरी है. किस तरह से हम बड़े बड़े टेम्पल बांधे, बड़े बड़े स्कूल दे दें. हरे कृष्ण का स्कूल है, बहुत बढ़िया है मुंबई में. हर एक चीज़ प्रभुपाद ने हाथ लगाया, इट हैज़ बिकम गोल्ड. तो वैसे हम भी हर एक कार्यकर्ता भगवान की याद करके उनके जो फिलॉसफी है, तत्व है, जन सेवा ही भगवान की सेवा है, करें. यही भगवान से प्रार्थना है. जय भारत. धन्यवाद. हरे कृष्णा. खूब गुरुत्वपूर्ण कथा बोले श्रीयुक्त राज्यपाल साहेब महाशय. उन्नी बोले जे उत्तर पूर्वांचले 8 রাজ্য রয়েছে এবং সেই 8 রাজ্যকে আমরা একসাথে আমরা যদি বলি সেগুলি হবে নমস্তে. এন মানে নাগাল্যান্ড, এ মানে আসাম, এম মানে মণিপুর, মিজোরাম, মেঘালয়, নমস এন এ এম এ অরুণাচল প্রদেশ, নমস্তে এস মানে সিকিম, টি ত্রিপুরা এবং এ ই মানে ইস্ট. এভাবে নমস্তে হলো. তো যদিও আমি শিল প্রভুপাদের কাছ থেকে প্রথাগত এবং আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করিনি, তবুও আমি আমার হৃদয়ের অভ্যন্তরে শিল প্রভুপাদের প্রেরণা আমার হৃদয়ের মধ্যে আমি গ্রহণ করে থাকি. এবং সেইভাবে আমি মনে করি যে এই 8 রাজ্যে শিল প্রভুপাদেরই শিষ্যরা সেখানে রয়েছে এবং আমাদেরকে তাদের প্রভুপাদের শিষ্য জ্ঞান করে তাদেরকে সেবা করতে হবে, তাদেরকে পরিষেবা প্রদান করতে হবে, তাদেরকে যে ধর্মীয় পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষার পরিষেবা এবং অন্যান্য যে সমস্ত ইমোশনাল পরিষেবা তাদেরকে প্রদান করতে হবে. কেবলমাত্র মন্দিরে বসে এক জায়গায় আমরা যদি হরিনাম করি তাহলে শিল প্রভুপাদের এই যে যে মিশন, শিল প্রভুপাদের এই যে আন্দোলন সার্থক হবে না. বরং আমরা যাদেরকে জনজাতি বলে ভাবছি, যাদেরকে আমরা দূরে ঠেলে দিয়েছি, তাদেরকে যদি আমরা কাছে টেনে নিয়ে আসি, তাদেরকে তাদের কাছে গিয়ে যদি ধর্মের কথা বলি, তাদের কাছে যদি আমরা হরিনাম করি, তাদের কাছে যদি গীতা ভাগবতের বাণী শোনাই, তাদের কাছে যদি আমাদের দেশের যে সংস্কৃতি, যে সভ্যতা এগুলি রয়েছে, বৈদিক সভ্যতা তাদের কাছে যদি আমরা প্রচার করি এবং এভাবে পরিষেবা প্রদান করি, তাহলেই আমাদের এই আন্দোলন সার্থক হবে. এবং আমরা চলুন আসুন আপনারা এই পূর্বাঞ্চলে এবং শিল প্রভুপাদের এই যে মহিমা, শিল প্রভুপাদের এই যে আন্দোলন, শ্রী চৈতন্য মহাপ্রভুর আন্দোলনকে আমরা প্রসার করি এবং এভাবে পরিষেবা প্রদান করে সকলকে আমরা হৃদয়কে টেনে নিয়ে আসি. হরে কৃষ্ণ.